别墅里面唱 K， 水池里面饮龙鱼。হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রিভিউতে এইমাত্র যে আপনি বম ব্লাস্ট ভিডিওটি দেখতে পেলেন, এই ভিডিওটি কিন্তু বর্তমানে ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ট্রেন্ডে রয়েছে। আপনি কিভাবে তৈরি করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বেশি না করে ভিডিওটি শুরু করে যাক। অলরেডি গাইস, আপনি চলে আসবেন মোবাইল স্ক্রিনে আসার পর আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএনকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি ভিপিএনটাকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করা হয়ে গেলে আপনি ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করে নেবেন। ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। উপরে আপনি নিউ প্রজেক্ট বলে একটা অপশন আছে, নিউ প্রজেক্ট অপশনের মধ্যে আপনি ক্লিক করেন। নিউ প্রজেক্ট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে এরকম করে একটা ভিডিও ক্লিপ কিন্তু আপনাকে শ্যুট করে নিতে হবে। ভিডিও ক্লিপটাকে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আপনাকে এরকম করে একটা ভিডিও ক্লিপ কিন্তু আপনাকে শ্যুট করে নিতে হবে। সো এখান থেকে আমি যে ভিডিও ক্লিপটাকে শ্যুট করে নিয়েছি, শ্যুট করে নেওয়ার পর এখান থেকে আপনি স্প্লিট এটার মধ্যে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট, বাকি পার্টটাকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি এখান থেকে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে এবার সেকেন্ড ভিডিওটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই ভিডিওটাকে আপনি সিলেক্ট করে নেবেন। ভিডিওর মধ্যে যা যা ম্যাটেরিয়াল ইউজ করবো সব কিছুর লিঙ্ক কিন্তু আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে আপনি ম্যাটেরিয়ালগুলো ডাউনলোড করে ইজিলি ইউজ করতে পারেন। এই ভিডিওটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড বলে একটা অপশন আছে, অ্যাডের মধ্যে আপনি ক্লিক করেন। অ্যাডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিও শেষে চলে যাবেন। ভিডিও শেষে আসার পর ক্যাপকাটের যে ওয়াটারমার্ক আছে এটার মধ্যে আপনি ডিলিট করে দেন। সো ডিলিট করা হয়ে গেলে এবার আপনি আপনার ভিডিওর মধ্যে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর টুলসগুলো একটু এদিকে আপনি সোয়াইপ করে নেন। সোয়াইপ করে নেওয়ার পর এখানে ভলিউম বলে একটা অপশন আছে, ভলিউমের মধ্যে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এটাকে আপনি একদম জিরো করে দেন। জিরো করে দেওয়ার পর আপনি সেকেন্ড ভিডিওটার মধ্যে আপনি ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর ভলিউম বলে একটা অপশন আছে, ভলিউমের মধ্যে আপনি ক্লিক করে দেন। ভলিউমের মধ্যে ক্লিক করে দেওয়ার এটাকে আপনি একদম জিরো করে দিন। জিরো করে দেওয়ার পর নিচে টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চলে আসবেন। এখানে আপনি চলে আসেন। চলে আসার পর নিচে ওভারলে বলে একটা অপশন আছে, ওভারলের মধ্যে আপনি ক্লিক করেন। ওভারলের মধ্যে ক্লিক করে দেওয়ার অ্যাড ওভারলে এটার মধ্যে আপনি ক্লিক করেন। অ্যাড ওভারলের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এই ভিডিওটাকে সিলেক্ট করেন। ভিডিওটাকে সিলেক্ট করে আবার নিচে অ্যাড এটার মধ্যে আপনি ক্লিক করেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার আপনি এবার এখানে আপনি চলে যাবেন। এখানে আসার পর নিচে স্প্লিট এটার মধ্যে ক্লিক করেন। স্প্লিটের মধ্যে ক্লিক করে দেওয়া বাকি পার্টগুলোকে আপনি ডিলিট করেন। ডিলিট করে দেওয়ার পর এবার আপনি এখান থেকে এটাকে আপনি অ্যাড করে নেবেন ভালো করে। এখান থেকে আপনি এটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এবার আপনি নিচে যে ভিডিওটা অ্যাড করছেন ওই ভিডিওটার মধ্যে আপনি ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন, এদিকে একটু সোয়াইপ করেন। সোয়াইপ করে নেওয়ার পর এখান থেকে আপনি রিমুভ বিজি বলে একটা অপশান আছে, রিমুভ বিজির মধ্যে ক্লিক করেন। রিমুভ বিজির মধ্যে ক্লিক করে দেওয়া অটো রিমুভাল এটার মধ্যে আপনি ক্লিক করেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার এখান থেকে টিকমার্ক বলে একটা অপশন আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করে দেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার এটাকে আপনি এরকম করে দু আঙুল দিয়ে এরকম করে একটু জুম করেন। জুম করে নেওয়ার এবার আপনি চলে যাবেন ভিডিও শেষে। ভিডিও শেষে আসার পর যেখান থেকে আপনার ভিডিও ক্লিপটা আছে ওখান থেকে আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পর বাকিটাকে আপনি এরকম করে একটু ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এবার আপনি এখানে আপনি চলে যাবেন। এখানে আসার পর এখান থেকে আপনি ব্যাক করে দেন। ব্যাক করে দেওয়ার পর নিচে আপনি টেক্সট বলে একটা অপশন আছে, টেক্সটের মধ্যে আপনি ক্লিক করেন। টেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়া অ্যাড টেক্সট এটার মধ্যে আপনি ক্লিক করেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেটা লিখতে চাচ্ছেন ওইটাকে আপনি এখান থেকে লিখে দেবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি। সো লিখে দেওয়ার পর নিচে আপনি ফন্ট বলে একটা অপশন আছে পাশে, এটার মধ্যে আপনি ক্লিক করেন। ফন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ফন্টটাকে আপনি সিলেক্ট করেন। এই ফন্টটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আপনি স্টাইল এটার মধ্যে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটাকে আপনি হালকা এরকম করে নেবেন। করে নেওয়ার পর ইফেক্ট এটার মধ্যে আপনি ক্লিক করেন। ইফেক্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট দেখতে পাবেন। এখান থেকে আপনার যেটা পছন্দ হবে ওটাকে আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে উপরে টিকমার্ক বলে একটা অপশন আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার যেখান থেকে ভিডিওটা আছে ওখান থেকে আপনি এটাকে রেখে দেবেন। সো রেখে দেওয়ার পর এবার আপনি এটার মধ্যে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনি অনেকগুলো অপশন দেখবেন, এদিকে একটু সোয়াইপ করেন। সোয়াইপ করে নেওয়ার পর লেয়ার বলে একটা অপশন আছে, লেয়ারের মধ্যে আপনি ক্লিক করেন। লেয়ারের মধ্যে ক্লিক করে এটাকে ধরে আপনি এরকম করে রেখে দেন। রেখে দেওয়ার পর এখানে টিকমার্ক আছে, টিকমার্কের মধ্যে আপনি ক্লিক করেন। টিকমার্কের মধ্যে ক্লিক করে দেওয়া এবার আপনি চলে আসবেন ভিডিওর প্রথমে আসার পর এখান থেকে আপনি ব্যাক করে দেন। ব্যাক করে দেওয়ার পর আবার আপনি ব্যাক করে দেন। ব্যাক করে দেওয়ার পর অডিও বলে একটা অপশন আছে, অডিওর মধ্যে আপনি ক্লিক করেন। অডিওর মধ্যে ক্লিক করে দেওয়ার পর সাউন্ড এটার মধ্যে আপনি ক্লিক করেন। সাউন্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চলে যাবেন ফাইলের মধ্যে আসার পর এখান থেকে এক্সট্রা অডিও ফ্রম ভিডিও এটার মধ্যে আপনি ক্লিক করেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই অডিওটাকে আপনি সিলেক্ট করেন। ভিডিওটাকে সিলেক্ট করে আবার নিচে অ্যাড বলে একটা অপশন আছে, অ্যাডের মধ্যে আপনি ক্লিক করেন। অ্যাডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর অডিওর পাশে যে প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অডিওটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনার ভিডিওটা খুব সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। সো চলো একটু তোমাদেরকে ভিডিওটা প্লে করে দেখিয়ে দিই ভিডিওটা কেমন হলো।
দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটাকে আপনি কীভাবে সেভ করেন, সেভ করার জন্য উপরে আপনি দেখতে পাবেন AI আলট্রা HD, এটার মধ্যে আপনি ক্লিক করুন। এটার মধ্যে ক্লিক করে রেজুলেশন এটাকে আপনি 1080 রেখে দেবেন। রেখে দেওয়ার পর ফ্রেম রেট এটাকে আপনি 60 করে নেবেন। 60 করে নেওয়ার কোড রেট এটাকে আপনি হাই করে দেবেন। হাই করে দেওয়ার পর উপরে এক্সপোর্ট এটার মধ্যে আপনি ক্লিক করুন। এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি 100% কমপ্লিট করে ভিডিওটাকে আপনি এক্সপোর্ট করে নেবেন। সো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওটা দেখি যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, থ্যাংক ইউ।